একটু মধু, তুলসী পাতার কথা আমি সবসময় বলি। বাসক পাতা বা মধু, তুলসী পাতা মিলিয়ে রস করে দিনে ২ বার করে খাওয়াতে পারেন। এটা বয়স অনুসারে একটু বেশি কম খাওয়াতে পারেন। বিশেষ করে ৬ মাসের উপর থেকে শুরু করে আপনি ২ বছর, ৩ বছর, ৫ বছর এমনকি বড় যারা আছে তারা সবাই এটা খেতে পারে। একটু আদা লেবু দিয়ে চা করে খাওয়াতে পারেন। এটা খুবই ভালো। হ্যাঁ, বিশেষ করে গলাটাকে স্মুথ করার জন্য। ঠান্ডা কাশি লাগলে গলার মধ্যে এক ধরনের ইরিটেশন হয়, নাকের মধ্যে ইরিটেশন হয়। এই যে ইরিটেশন গুলো এগুলো কমাতে কিন্তু সাহায্য করে এই একটু হালকা গরম পানি, একটু চা। চা পাতার মধ্যে চা পাতা যদি খাওয়াতে না চান কোনো সমস্যা নেই। গরম পানির মধ্যে একটু মধু, তুলসী পাতা দিয়ে দেন, একটু আদা লেবু দিয়ে দেন, খাওয়াতে পারেন। গোলমরিচ একটু বড় বাচ্চার জন্য গোলমরিচটা কাশির জন্য খুবই ভালো ওষুধ।